এরকম প্রাইস দিচ্ছে এসিতে বাজিমাত পুরা দুরা অনলি 38,000 টাকা, সব ফ্রি, ইনস্টলটা ফ্রি, আপনি অ্যাঙ্গেলটা ফ্রি, অ্যাঙ্গেলও ফ্রি, ডেলিভারি ফ্রি, ফিটিংও ফ্রি। এই পাইপ 10 ফিট পেয়ে যাবেন, ঠিক আছে। গিরি আছে এক্সক্লুসিভ যে মিয়াকো সেটা কিন্তু আছে, ইনস্ট্যান্ট চিল আছে যেটা 4D এয়ারফ্লো 1 মিনিট মানে 1 মিনিটে ঠান্ডা হয়ে যাবে। এটা কিন্তু কারেন্ট অনেক কম আসবে, এটা আপনি এনার্জি সেভিং 100%, রাশ পড়বে না, দেখার মতো। কালারটা দেখেন, খালি আসবে না নিয়ে যাবেন, কুরিয়ারে নিতে পারবে অবশ্যই। ঢাকার বাইরে অনেক এসি পাঠাইছি, কোনো সমস্যা নেই। গরমে আমরা অতিষ্ঠ, সারা বাংলাদেশে কিন্তু আসলে এত পরিমাণ গরম পড়তেছে। এই সিজনে গরমটা মনে হয় একটু বেশি নাকি ভাই? বেশি পড়ছে ভাই, হ্যাঁ বেশি পড়ছে, অতিষ্ঠ আসলে আমরা অতিষ্ঠ হয়ে যাইতেছি। এখন এই গরমের সমাধান কি? একবারে আপনার বেশির চেয়েও বেশি, বেশির চেয়েও বেশি, বেশির চেয়েও বেশি। আর সমাধান নিয়ে আজকে হাজির আমাদের রমজান ভাই। আজকে সমাধান নিয়ে হাজির আমি না, সমাধান নিয়ে হাজির হলো হায়ার। হায়ার, আচ্ছা ওই তো, যাই হোক, ঠিক আছে। হায়ার এখন বর্তমানে বাজারে এরকম প্রাইস দিচ্ছে এসিতে, হ্যাঁ হ্যাঁ বাজিমাত। তাই? জি বাজিমাত। বাংলাদেশে কেউ এত কম প্রাইসে উড়াধুরা, আচ্ছা বাংলাদেশে এত কম প্রাইসে এত ভালো মানের এসি কেউ দিতে পারতেছে না ভাই। বাহ, একবার তাহলে কেমন কম প্রাইসে আমরা একটু জানবো। বাস্তব কথা। আপনি কালারটা দেখেন না ভাই, এটা ম্যাট আপনার মানে আছে না, এই যে স্ক্র্যাচ পড়বে না, তারপরে আপনার ময়লা ধরবে না, ঠিক আছে, রাশ পড়বে না, দেখার মতো একদম দেখার মতো। কালারটা দেখেন এবং এটা ডিটেইলসটা আপনি দিয়ে দিয়েছি, আপনি দেখেন ডিটেইলসটা এখানে আছে ভাই। এটা মানে কত টনের? এটা 1.5 টন। 1.5 টন কি এটা ইনভার্টার নাকি নন ইনভার্টার? গ্লোবালি নাম্বার 1 দেখেন। আচ্ছা আচ্ছা, গ্লোবাল নাম্বার, হ্যাঁ গ্লোবাল হায়ার তো আসলে গ্লোবাল নাম্বার 1, গ্লোবাল নাম্বার 1। আচ্ছা চমৎকার, তো চমৎকার। এই যে এখানে লিখে আছে ভাই 1 মিনিট মানে 1 মিনিটে ঠান্ডা হয়ে যাবে, ইনস্ট্যান্ট চিল। আলা বুঝতে পারছেন, ইনস্ট্যান্ট চিল, আচ্ছা ইনস্ট্যান্ট। ওকে, ঠিক আছে। তো আমরা দেখেন এই যে এটা কিন্তু মডেল কিন্তু টার্বোকুল, হ্যাঁ টার্বোকুল। টার্বোকুল তার মানে বুঝতে পারতেছেন যে 1 মিনিটে কেন ঠান্ডা হবে, খুবই দ্রুত ঠান্ডা হয়ে যাবে রুম। আচ্ছা ঠিক আছে, খুবই দ্রুত রুম ঠান্ডা হয়ে যাবে। এবং দেখেন 5 বছর কিন্তু কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, কম্প্রেসর ওয়ারেন্টি 5 বছর। ওকে, ঠিক আছে। আচ্ছা এই পাশে 12 বছর কি 12 মাস। আচ্ছা 12 মাস হচ্ছে আপনার কম্প্রিহেনসিভ ওয়ারেন্টি। ওকে, মানে এটা পাবেন, মানে ভিতরে যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় 1 বছরের ভিতরে নতুন দিয়ে দিবেন, কোনো টাকা পয়সা লাগবে না। ওকে, আর ফ্রি ইনস্টলেশন ফ্রি। ও বাবা ভাই, এসি ইনস্টল করতে গেলে তো আবার এই মিস্ত্রি ডাকো, এই ডাকো, সেই ডাকো, টাকা অনেক 4-5 টাকা নিয়ে নেয় এসি ইনস্টল নিয়ে যায় কোম্পানি, এখানে কোম্পানি ফ্রি দিয়ে কোম্পানি ফ্রি করে দিচ্ছে। সুন্দর। আমরা কিন্তু ইনস্টলটা ফ্রি। আচ্ছা আচ্ছা, ফ্রি ইনস্টলেশন থাকবে। হ্যাঁ, আপনি অ্যাঙ্গেলটা ফ্রি, অ্যাঙ্গেলও ফ্রি, মানে সাথে সাথে যা থাকবে সব ফ্রি, অ্যাঙ্গেলও ফ্রি। বাহ। আর এটা আমি বলে দিচ্ছি, এটা গ্যারান্টিটা বলে দিই। হ্যাঁ, গ্যারান্টিটা তো বলে দিলাম, অলরেডি বলে দিলাম। প্রাইসটা বলে দিই, প্রাইসটা বলে দেন। হ্যাঁ, এটা নন ইনভার্টার 1.5 টন। এটা দাম ছিল 65,000 টাকা। আচ্ছা, ছিল তাহলে এখন কত? এখন হয়ে যাবে অনলি 53,000 টাকা। কি বলো? সব ফ্রি, 53,000। 65 ছিল, হ্যাঁ, সেখান থেকে 53, তার মানে 12,000 টাকা। আর সব ফ্রি, আবার সাথে ফ্রি, ডেলিভারি ফ্রি, এই খাই, ফিটিংও ফ্রি, অ্যাঙ্গেলও ফ্রি। কিভাবে সম্ভব? এইটাই তো বললাম না যে হায়ার এখন উড়াদুরা চলতেছে, এর উপরে বাংলাদেশে কেউ আসতে পারে না, এখন পারবে না, আমার মনে হতে পারবে না। আচ্ছা, এবং এটা যে আপনি 1 মিনিটের রুম ঠান্ডা হবে, এটা কিন্তু বাস্তব প্রমাণ। ঠিক ঠিক আছে। সাথে যে এগুলো থাকবে, এগুলো তো থাকবেই, এগুলো থাকবেই। 10 ফিট পাইপ আছে, আমি পাইপটা দেখাই দিচ্ছি, দেখেন 10 ফিট পাইপও কিন্তু থাকবে। ওকে, 10 ফিট পাইপ থাকবে। এই যে এইটা আবার, হ্যাঁ এই দেখেন, ওটা তো আলাদা থাকবে, ওটা থাকবে, ওটা এসি খুলে পাবেন। আর এই যে পাইপ দেখেন, ওকে, পাইপ এটার সাথে 10 ফিট পাইপ পেয়ে যাবেন, আমি দেখাই দিচ্ছি আপনাকে, কপার পাইপ। ঠিক আছে, এটার সাথে 10 ফিট পেয়ে যাবেন। দেখুন অন্যরা কিন্তু বের করে খুলে দেয়, আর এটা হচ্ছে বক্স করা। এটা বক্স করা, ওনারা ভিতরে এমনি দিয়ে দেয়, কিন্তু এদের কাজই আলাদা, ঠিক আছে। তো চমৎকার। এটার প্রাইস কিন্তু মাত্র 53,000 টাকা, মাত্র 53,000 টাকা। এক্সট্রা যদি লাগে পাইপ, তাহলে এক্সট্রা লাগবে, এক্সট্রা কিন্তু আলাদা আমাদের কাছে আছে, সমস্যা নেই, আমরা দিতে পারবো। এই টেপটা সব পেয়ে যাবেন, পাইপ 10 ফিট লাগানোর জন্য টেপ লাগে, এই পাইপ 10 ফিট পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, সুন্দর, সব কিছু পেয়ে যাবেন। ওকে, ঠিক আছে। আমাদের কাছে আপাতত আমি বলে দিচ্ছি, আমাদের কাছে আপাতত 1.5 টনই আছে। 1.5 টনই আছে, এই জন্য আপাতত নাই না, 2 টন নাই, 1 টনও নাই। আচ্ছা, আসবে। ওকে, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবে, যখন থাকলে আমরা দিতে পারবেন, আর না থাকলে দিতে পারবো না। আচ্ছা, ঠিক আছে। ওকে, এইটা আমরা কিন্তু হায়ারটা কমপ্লিট করে দিলাম, একদম হায়ার কমপ্লিট। আচ্ছা, আমরা অ্যাড্রেসটা একটু বলে দেই। আমাদের শোরুমের অ্যাড্রেস 21, 22, 23 ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস ভিলেজ, ঢাকা নিউ মার্কেট। ওকে, এটা নিউ মার্কেটের ঠিক পিছনে যে কাঁচা বাজার আছে, বড় একটা বিল্ডিং আছে 18 তলা, এই বিল্ডিং এসে ভিতরে ঢুকে আসবেন 21, 22, 23। আর যদি সামনে থাকেন তাহলে 1 এবং 2 নম্বর শোরুমটা আমাদের, ওখানে এসি টিভিটা নাই, ডিএন স্টোর। জি, ডিএন স্টোর। আচ্ছা, ওখানে কিন্তু এসি টিভিটা ফিটিং নাই। হ্যাঁ, এটা হলো ভিতরে শোরুমে। জি, ওকে, সবাই আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় চলে আসবেন। 21, 22, 23। ওকে, আমাদের কাছে দেখেন গিরিও আছে, গিরিও কিন্তু আসলে কম না কিছুতে। না, গিরি ভাই আমি তো আসলে গিরিও কম না। ঠিক আছে, গিরি আছে,
এবং এদিকে আপনার মিয়াকো একদম এক্সক্লুসিভ যে মিয়াকো সেটা কিন্তু আছে, কারণ মিয়াকো কিন্তু এটা ইন্দোনেশিয়া থেকে আসছে। তার মানে বুঝতে হবে প্রথমে যে প্রোডাক্টগুলো বাংলাদেশে ঢুকে তার মানে নাম্বার 1 কোয়ালিটিফুল হবে। ইন্দোনেশিয়া না মালয়েশিয়া? ইন্দোনেশিয়ান, 100% ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ান, ও ইয়েস, ঠিক আছে, ওকে, ঠিক আছে। এটাতে আপনি দেখেন ইকো আছে 410 গ্যাস কিন্তু এটাতে ইউজ করা হয়েছে। 410 মানে ইকো ফ্রেন্ডলি। জি, আচ্ছা, পরিবেশ বান্ধব। এটা আপনি এনার্জি সেভিং 100%। ঠিক আছে, এনার্জি সেভিং, এটা কিন্তু কারেন্ট বিল অনেক কম আসবে। তাই তো মিয়াকো একটা এসি আপনি বের করেছে যেটা 4D এয়ার ফ্লো। ওকে, এটা কিন্তু আবার কারোই নেই। হ্যাঁ হ্যাঁ, 4D এয়ার ফ্লো, চারদিক থেকে আপনি বাতাসটা দিবেন, বাতাস আসবে। ঠিক আছে, এটা কিন্তু মডেলটা টার্বো কুল, খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। এটা কিন্তু ইনভার্টার আছে এবং নন ইনভার্টার কিন্তু আমাদের কাছে अवेलेबल আছে। ওকে, ইনভার্টার নন ইনভার্টার কি 1 টন 1.5 টন 2 টন? 1 টন 1.5 টন 2 টন। বাহ, মানে ইনভার্টার আছে, নন ইনভার্টারও আছে। সেম মডেল নন ইনভার্টার হবে, ইনভার্টার হবে, সেম মডেল ইনভার্টার হবে, নন ইনভার্টার হবে। ওকে, তাহলে আমরা মিয়াকোর প্রাইস গুলো বলে দিই নাকি? মিয়াকো 5 বছরের কিন্তু আপনার কম্প্রেসর ওয়ারেন্টি আছে। হ্যাঁ, ঠিক আছে। এনার্জি সেভিং তো অবশ্যই আমি বলে দিছি, ঠিক আছে। টার্বোগুলো আছে এবং এটা আপনি ভাইরাস ব্যাকটেরিয়া মুক্ত করবে, এটা অপশন কিন্তু এখানে দেওয়া আছে। আর এটাতে আপনার প্রাইস যেটা নন ইনভার্টার সেটা আমরা বলে দিই, নন ইনভার্টার অনলি 38,000 টাকা। নন ইনভার্টার অনলি 38,000। 1 টন ও অনলি 38,000 টাকা। আচ্ছা, নন ইনভার্টার 1 টন অনলি 38,000 টাকা। ওকে, সেম জিনিসটাই যদি আপনি ইনভার্টার নেন, সেম এইটাই, সেম জিনিসটা ইনভার্টার, সেম ইনভার্টার মানে যেটা বিদ্যুৎ সাশ্রয়ী আর কি। জি, ওকে, এটার দাম হবে অনলি 42,000 টাকা মাত্র। 38 আর 42 পার্থক্য তো খুব বেশি না। ইনভার্টার নেওয়াই ভালো নাকি? হ্যাঁ, আপনি কি বলেন? ইনভার্টার আসলে বাসাবাড়ির জন্য ইনভার্টারটা বেশি একটা ভালো না। যারা এটা রাফ ইউজ করে সব সময় চলে, যদি কেউ বাসাতে মনে করেন যে হ্যাঁ ঠিক আছে আমি বাসাতে 15-16 ঘন্টা এসি চালাবই, তারা ইনভার্টারই নেবেন। আচ্ছা, যারা চিন্তা করে যে দূর আমি ছেড়ে গেছি আমার ওয়াইফ এসে এই যে আমার তো রুম ঠান্ডা হয়ে গেছে অফ করে দিলাম, যারা 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য এসি চালায়, ঠিক আছে, আবার 2 ঘন্টা পরে বন্ধ করে, তাদের জন্য নন ইনভার্টারই ভালো। ও, তাদের জন্য নন ইনভার্টার ভালো, লং টাইমের জন্য চলো ইনভার্টার ভালো। আচ্ছা, কারণ এটাতে একটা ইনভার্টার যখন চালু হয় 1 ঘন্টা সময় নেয় আগে, তারপরে যে ইনভার্টার চালু হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অতএব যাদের বাসাবাড়ির জন্য নন ইনভার্টারই বেস্ট। আর যারা অফিস আদালতে যেখানে বেশি সময় চলে তাদের জন্য কিন্তু ইনভার্টারটাই বেস্ট। এটা কিন্তু আসলে গুরুত্বপূর্ণ একটা তথ্য, অনেকে জানেই না, অনেকে জানে না। ধরেন ইনভার্টার কিনলো, ইনভার্টার কেনার পর আপনি যেটা বলেন যে 1 ঘন্টা পরে গিয়ে তারপর ইনভার্টার চালু হয়, 1 ঘন্টা আগে চালু হয় না। অনেকেই তো ভাই আমার রুম ঠান্ডা হয়ে গেছে বন্ধ করে দিই, তাহলে তো ইনভার্টার কি হচ্ছে? আমার বাসায় একই প্রবলেম। আমরা সত্যি কি আমি মনে করেন একটা এসি ছেড়ে দিয়েছি 10-15 মিনিট হয় নাই, আমি আর রুমে গেছি, এসে দেখি এসি বন্ধ, কি বেশি বন্ধ, রুম তো ঠান্ডা হয়ে গেছে, ফ্যান ছেড়ে দিছি, এই অবস্থা। অতএব আপনি বাসা বাড়ির জন্য যারা এই কোন ধরনের সমস্যা আছে তারা নন ইনভার্টার নিতে পারেন। আর ইনভার্টার ঠিক আছে, অনেক বাসাতে আবার কিন্তু অনেক সময় চালায়, সেটাই অনেকে চালায় যে ঠিক আছে ভাই আমার বেশি সময় চলবে, তাদের ইনভার্টার নিতে, মানে ফ্যান যেমন ছেড়ে রাখে এসি এরকম ছেড়ে রাখবে, তারা ইনভার্টার নিতে পারে। ওকে, ঠিক আছে, তাহলে আমরা এখন 1.5 টনে চলে যাই। তো আমরা 1 টনের প্রাইসটা আবার বলে দিচ্ছি, যেটা 38,000 টাকা ছিল নন ইনভার্টার, সেই ইনভার্টার 42,000 টাকা। ওকে, 42। হ্যাঁ, ঠিক আছে। এরপরে 1.5 টনে আসি। 1.5 টন যেটা এই নন ইনভার্টার সেটা হবে 48,500 টাকা। 48,500 নন ইনভার্টার। ওকে, ঠিক আছে। আর যেটা ইনভার্টার থাকবে সেটা থাকবে আপনার 59,000 টাকা অনলি। আচ্ছা, 59 59,000 ইনভার্টার 1.5 টন। ওকে, আর 2 টন? এবার 2 টনটা বলি, যেটা নন ইনভার্টার সেটা হবে 65,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। আর যেটা আপনার ইনভার্টার ওটা হবে 75,000 টাকা। 75,000। জি, ও সুন্দর। সেম আমাদের কিন্তু 2টা মডেল আছে আর 2টা কালার, এখানে একটা দেখেন, এখানে। হ্যাঁ, জি, সেম। আচ্ছা, এখানে কিন্তু 2টা কালার আমাদের কাছে, 2টা কালার, মানে এটা হচ্ছে একটা মার্বেল কালার টাইপের, মার্বেল আর এটা হলো আপনার হোয়াইট, একদম হোয়াইট। ইয়েস, ঠিক আছে। এখান থেকে আমরা যে প্রাইসটা বলছি, আমরা প্রাইসটা খেয়াল করবেন, এখান থেকে ইনভার্টারের জন্য ওখানে আপনার 2,000 থেকে 3,000 টাকা প্লাস হবে। ও, মানে এখানে হচ্ছে কালারের জন্য 3,000 করে ডিফারেন্স হবে। আচ্ছা, কালারের জন্য। হ্যাঁ, ওকে। আচ্ছা, ইনস্টলেশন এবং ডেলিভারি সিস্টেমটা কি? এখানে আমি বলি, ইনস্টল এখানে অনেকে ভেঙে দেয় না, যে ভাই এটা আপনি না ভেঙেই আমরা অনেকে করে, যদি ঝুলতে হয়, অনেক বাসা আছে 10 তলা, ওনার এসিটা লাগবে 5 তলায়, ঠিক আছে। সেখানে যদি ঝুলতে হয়, ঝুলার জন্য 1,500 টাকা আলাদা অ্যাড হবে। আচ্ছা, আর এসিটা ফিটিং এর জন্য 1,500 টাকা অ্যাড হবে। ওকে, 3,000। অ্যাঙ্গেলের জন্য 1,500 টাকা। ওকে, এইটা যদি কারো ঝুলতে না হয়, যে আপনার কেউ ঝুলবে না, জাস্ট আপনি যে বারান্দায় লাগাই দিবে বা আপনার দেখা যায় ছাদে লাগাবেন, ঠিক আছে, আউটডোরটা সেই ক্ষেত্রে তাদের ফিটিং চার্জ 1,500 টাকাই, মাত্র 1,500 কত কমে, ঠিক আছে। আর যদি অনেকের পাইপ বেশি লাগে, ঠিক আছে, অনেকে আছে পাইপ বেশি লাগে,
পাইপ এবং তার সহকারে 400 টাকা করে যোগ হবে পার ফিট, পার ফিট 400 করে যোগ হবে। 400 টাকা যোগ হবে। তো আমি তো এটা রেটটা ক্লিয়ার করতে পারছি, তাই না? এটা যে আমরা যে প্রাইসটা দিছি, মার্বেলের ক্ষেত্রে 3000 করে বেড়ে যাবে, ইনভার্টারের ক্ষেত্রে ওটা বেড়ে যাবে এবং মার্বেলের ক্ষেত্রে বেড়ে যাবে, ওই রেট থেকে ওটা বেড়ে যাবে। ওকে, সুন্দর সুন্দর। আচ্ছা, এরপর আমরা গিরিতে দেখাই। হ্যাঁ, গিরিতে চলে আসি। মিয়াকো কিন্তু ফুল 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি বলে দিচ্ছি আমরা। ওকে, হ্যাঁ বলে দিছি। আর এটা গিরির যেটা অবস্থা আছে, গিরির হলো যদি মানে নন ইনভার্টার নেন 5 বছর গ্যারান্টি পাবেন কম্প্রেসার, আর যদি আপনি ইনভার্টার নেন 10 বছর ওয়ারেন্টি পাবেন। ওকে, ঠিক আছে। ওকে, তো আজকে আমরা বলে দিচ্ছি যেটা ইনভার্টার, ওয়াইফাই ইনভার্টার যেগুলো আছে আপনার হায়ারের, গিরির, সেটা দাম হবে আপনার 72,000 টাকা। ওকে, ফিটিং সহকারে। ফিটিং সহকারে ঝুলতে যদি ঝুলতে হয় সেক্ষেত্রে 1500 টাকা অ্যাড হবে। এখানে কিন্তু অ্যাঙ্গেলটা ফ্রি পাচ্ছেন, ফিটিংটা ফ্রি পাচ্ছেন, ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন। 72,000 এর ভিতরে 1.5 টন। ওকে, 1.5 টন 72,000 টাকা ইনভার্টার। আর 2 টন ফিটিং সহকারে 82,000 টাকা। ফিটিং সহকারে ইনভার্টার। আমরা শুধু ইনভার্টার প্রাইস বলতেছি, ঠিক আছে। আর 1 টন যদি হয় আপনার 58,000 টাকা ফিটিং সহকারে। 1 টন 58, ঠিক আছে। আমরা কিন্তু সব ক্লিয়ার করে দিলাম ইনভার্টারের ক্ষেত্রে। এখন নন ইনভার্টার বলে দিচ্ছি। নন ইনভার্টার যদি 1 টন নেন, আপনার দাম পড়বে আপনার 43,000 টাকা। ওকে, ঠিক আছে। ফিটিং এর জন্য এখানে আপনার 3,000 টাকা অ্যাড হবে, ফিটিং আর অ্যাঙ্গেল। ওকে, ফিটিং আর অ্যাঙ্গেল, যদি ফিটিং অ্যাঙ্গেল না নেন তাহলে কিন্তু দাম কমে যাবে, ঠিক আছে। তো ফিটিং আর অ্যাঙ্গেল যদি নেন তাহলে 3,000 টাকা যোগ হলে আপনার কত আসছে? 43,000, আর ওখানে হলো আপনার 3,000, 46,000 টাকা 1 টন নন ইনভার্টার, ঠিক আছে। আর 1.5 টন নন ইনভার্টার আমরা বলে দিচ্ছি, 1.5 টন নন ইনভার্টার দাম হলো আপনার 59,000 টাকা। 59,000 টাকা ফিটিং সহকারে এটা আপনার আসবে 62,000 টাকা। ওকে, ফিটিং ডেলিভারি অ্যাঙ্গেল সহকারে। এরপরে আমরা যেটা বলতেছি আপনার 2 টন নন ইনভার্টার, ঠিক আছে, এটার দাম আসবে 69,000 টাকা, ফিটিং ডেলিভারি সব কমপ্লিট। ও, চমৎকার। জি, আমরা কিন্তু আজকে হায়ার, গ্রি, মিয়াকো দেখাই দিলাম, একদম এসি যারা নিতে চান সব ধরনের দামের মধ্যে আছে। যাদের বাজেট কম আপনি চিন্তা করতে পারবেন, বাজেট বেশি একটু ভালো মানের দরকার, একটা অফিসের জন্য বড় কাভারেজ নিতে চান তারা 2 টন নিতে পারেন, যে কোনো, যেমন মিয়াকো আছে, গ্রি আছে 2 টনের। যারা হায়ার নিতে চান, হায়ার যাদের পছন্দ তারা কিন্তু হায়ারের 1.5 টনটা নিতে পারবে। ওকে, এরপরে পরবর্তীতে হায়ারের আরো অনেক মডেল আসবে, তো প্রচুর এসি আছে। দেখেন এখানে স্টক কিন্তু একদম হিউজ, এসির স্টক কিন্তু প্রচুর, খালি আসবেন আর নিয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছেন তারা দেখা যায় যে নাও আসতে পারেন, কুরিয়ারে নিতে পারবে অথবা ঢাকার মধ্যে, যেহেতু আসলে এসি একটা বড় জিনিস, এসে নিয়ে যেতে হবে এমন না, আপনি ফোন করে অর্ডারটা করে দিবেন, আপনার মিস্ত্রি সহ চলে যাবে। আমরা ইনস্টল করা লাগে, আমরা ঢাকার বাইরে অনেক এসি পাঠাইছি, কোনো সমস্যা নেই, ফিটিং হয়ে গেছে অলরেডি। আপনারা যদি চাচ্ছে যে আমাদের কাছ থেকে নেবেন, আমরা বলবেন আগে 5,000 টাকা বিকাশ করতে হবে। আচ্ছা, কনফার্ম করতে হবে, আগে 5,000 টাকা বিকাশ করতে হবে। ঢাকার ভিতরে আপনি যদি অর্ডার করে আসতে পারতেছেন না, আপনি বাসা ডেলিভারি নেবেন, অবশ্যই আগে 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, তারপর আমরা পাঠিয়ে দেবো। ডেলিভারিটা ফ্রি, ফিটিংটা ফ্রি এবং অ্যাঙ্গেলটা ফ্রি পেয়ে যাবেন। আর যদি কেউ এগুলো না নিতে চান সেক্ষেত্রে ওটার দামটা লেস হয়ে যাবে। ওকে, তো আজকে পর্যন্তই। যাদের এসি দরকার অবশ্যই ডিএন স্টোরে চলে আসবেন, তাদের ফোন নাম্বার, অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।